নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন অরিয়ন ডিজিটাল আর আমি বিজয় আছি আপনাদের সাথে। বন্ধুরা, সাধারণত ফোনে কল এলে আপনার ফোনের যে ডিফল্ট রিংটোনগুলো থাকে সেইগুলোই এইভাবে বেজে থাকে। কিন্তু ডিফল্ট রিংটোনের পরিবর্তে আপনি যদি নিজের নামের রিংটোন সেটিং করেন তাহলে সেটা শুনতে আপনার কেমন লাগবে? আশা করি আপনাদের নিজের নামের রিংটোন শুনতে ভালো লাগবে। তো আপনি নিজের নামের রিংটোনটা কিভাবে সেট করবেন তার জন্য আপনাকে ভিডিওটাকে পুরো দেখতে হবে। সো গাইস, নামের রিংটোন সেট করার জন্য আপনার একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। যে অ্যাপ্লিকেশনটা আপনি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন তার ডিটেলসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো প্রথমেই আমি আপনাদেরকে কিভাবে আপনি সেটিং করবেন তার সেটিংয়ের সম্পূর্ণ কাজটা দেখিয়ে দিই। তো আপনি অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করার পরে প্রথমবার যখন ওপেন করবেন তখন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে, যেখানে নিচের দিকে কন্টিনিউ রয়েছে আপনি সেখানে ক্লিক করবেন। এরপরে এরকম ইন্টারফেস আসবে, যেটাকে আপনি ডান দিক থেকে বাঁ দিকে স্ক্রোল করবেন। তো ডান দিক থেকে বাঁ দিকে স্লাইড করে করে যাওয়ার পরে একদম শেষে আপনি দেখতে পাবেন টিক চিহ্ন রয়েছে। তো আপনি এই টিক চিহ্নতে ক্লিক করবেন। এরপরে এরকম ইন্টারফেস আসবে, যেখানে আপনি এনেবেল পাবেন নিচের দিকে। তো এনেবেলে ক্লিক করলে এখানে অ্যালাউ চাইবে, আপনি দুবার এটাকে অ্যালাউ করে দেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে, যেখানে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে ওকে করে দেবেন। এরপরে এরকম ইন্টারফেস আসবে, যেখানে আপনাকে ওকে করতে হবে। এরপরে আপনি এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেবেন। আপনি অন্য ল্যাঙ্গুয়েজও সিলেক্ট করতে পারেন, তবে আমি বাংলা ল্যাঙ্গুয়েজে কীভাবে আপনি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে যদি স্লাইড করে দেখবেন যে বাংলা ল্যাঙ্গুয়েজ যদি পেয়ে যান তো ভালো, তা না হলে আপনি নিচে ইনস্টল মোর ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনি বাংলা ল্যাঙ্গুয়েজটাকে ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখুন বাংলা ল্যাঙ্গুয়েজটা আছে, নিচের দিকে স্ক্রোল করলে আপনি উপরে পেয়ে যাবেন। তো এটাকে ওকে করে দেবেন। ওকে করার পরে এখানে ডানে ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। এবারে আপনি পুরো অ্যাপ্লিকেশানটিকে ব্যাক করে দেবেন। দেওয়ার পরে আপনি আপনার ফোন থেকে সেটিং অপশানটিকে ওপেন করবেন। তো সেটিংয়ে ওপেন করার পরে আপনি এখানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট অপশানটি খুঁজে নেবেন। যদি আপনি এখানে সরাসরি পেয়ে যান তো ভালো, তা না হলে আপনার ফোন থেকে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট অপশানটা আপনি খুঁজে নেবেন। তো আমার ফোন অনুযায়ী এখানে সিস্টেমে যেতে হবে, তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট আছে। তো আপনি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে চলে যাবেন। প্রথমে যাওয়ার পরে এইখানে আপনাকে টেক্সট টু স্পিচ বলে একটা অপশান আপনাকে খুঁজে নিতে হবে। তো আমার এইখানে যেটা রয়েছে আমাকে অ্যাডভান্সে যেতে হবে। আপনি আপনার ফোন অনুযায়ী খুঁজে নেবেন টেক্সট টু স্পিচ। এটাকে আমার ফোনে রয়েছে দেখুন একদম নিচে টেক্সট টু স্পিচ আউটপুট। তো আপনি এই টেক্সট টু স্পিচে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখান থেকে আপনাকে গুগল টেক্সট টু স্পিচ এই অপশানটা খুঁজে নিতে হবে। তো আমার ফোন অনুযায়ী আমার প্রথম অপশানটাতে আমি এই অপশানটা পাবো, দেখুন গুগল টেক্সট টু স্পিচ ইঞ্জিন। তো আপনি এটাকে অন করে দেবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে পুরো সম্পূর্ণ ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে আবারও আপনি অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে, যেখানে আপনি ল্যাঙ্গুয়েজে যাবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে আপনি এখানে ইংলিশ রয়েছে, তো আপনি এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে এরকম ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে, যেটাকে আপনি ওকে করে দেবেন। এরপরে এইখান থেকে আপনি একদম বাংলা ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই বাংলা ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করা আছে এইখানে, তো এটাকে ওকে করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে এবারে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে কল সেটিংয়ে চলে যাবেন। কল সেটিংয়ে যাওয়ার পরে অ্যাড আসতে পারে, তো আপনি এই অ্যাডটাকে কাট করে দেবেন। তো অ্যাডটাকে কাট করে দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে রিপিট অ্যানাউন্সমেন্টে যেতে হবে। যাওয়ার পরে এখানে আপনি অনেকগুলো অপশান পাচ্ছেন, তার মধ্যে কন্টিনিউয়াসলি যে অপশানটা রয়েছে সেখানে আপনি ওকে করে দেবেন। এরপরে আপনি এখান থেকে আরও একটা অপশান আপনাকে খুঁজে নিতে হবে, যেটা হচ্ছে মেসেজ বিফোর। তো এই মেসেজ বিফোরে ক্লিক করার পরে এখানে ইনকামিং কল ফ্রম এই লেখাটা রয়েছে, তো আপনি এই লেখাটা কেটে দিয়ে আপনি যে ভাষাটা বলতে চান, অর্থাৎ আপনার ফোনে কল এলে যে কথাটা বলবে আপনি সেই কথাটা এখানে বাংলাতে টাইপ করে দেবেন। তো আমি আমার ফোন এলে যে কথাটা বলবে সেটা আমি এখানে টাইপ করে ওকে করে দিচ্ছি। তো তার জন্য প্রথমে আমি এই লেখাটাকে কেটে দেবো, দেওয়ার পরে আমি লেখাটা লিখে দিচ্ছি। সো গাইস, দেখুন আমি এখানে লিখে দিয়েছি, বিজয় কেউ আপনার সাথে কথা বলতে চায়, দয়া করে কলটি রিসিভ করুন। লেখার পরে আপনি এখানে এটাকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসবেন, আপনার যে অ্যাপ্লিকেশানটা ছিল প্রথমবার ওপেন করলে যেরকম ইন্টারফেস দেখাচ্ছিল এইখানে আপনি চলে আসবেন। এখান থেকে আপনি ভয়েস সেটিংসে চলে যাবেন।
ভয়েস সেটিংসে যাওয়ার পরে আপনি স্পিচ ভলিউম যেটা রয়েছে এখানে দেখতে পাবেন, স্পিচ ভলিউম রয়েছে নিচের দিকে। তো এই স্পিচ ভলিউমটাকে আপনি একদম হাই করে দেবেন। দিলে কি হবে, যে কথাটা বলবে সেটা জোরে আপনি শুনতে পাবেন। দেওয়ার পরে আপনি ওকে করে দেবেন। দেওয়ার পরে এবারে আপনার অ্যাপ্লিকেশনের সমস্ত কাজ শেষ। তো এবারে আমি কল করে দেখাচ্ছি যে কল করলে আমার নামের ওই রিংটোনটা বাজছে কিনা। বিজয়, কেউ আপনার সাথে কথা বলতে চায়, দয়া করে কলটি রিসিভ করুন। বিজয়, বিজয়, কেউ আপনার সাথে কথা বলতে চায়, দয়া করে কলটি রিসিভ করুন। বিজয়, বিজয়, কেউ আপনার সাথে কথা বলতে চায়, দয়া করে কলটি রিসিভ করুন। বিজয়। তো গাইজ এরকমই রিংটোন বাজতে শুরু করবে, আপনার নামেরই রিংটোন, যেটা শুনতে অনেকটাই ভালো লাগবে। সো গাইজ এর জন্য যে অ্যাপ্লিকেশানটার প্রয়োজন, সেই অ্যাপ্লিকেশানটার জন্য আপনি প্রথমে প্লে স্টোরে যাবেন। সেখানে গিয়ে সার্চ করবেন স্মার্ট অ্যানাউন্সার। এখানে সার্চ করতে হবে স্মার্ট অ্যানাউন্সার। সার্চ করলে প্রথমেই যে অ্যাপ্লিকেশানটা আপনি পেয়ে যাবেন ডাউনলোডের জন্য, যে প্রথমেই অ্যাপ্লিকেশানটা পাবেন সেই অ্যাপ্লিকেশানটিকে আপনি ডাউনলোড করে নেবেন। সো গাইজ ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ গাইজ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।